আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে PES গেম 2018 মোবাইলে ইনস্টল করতে হয়। এটি সাধারণত বাংলাদেশের জন্য অ্যাভেলেবল নয়, তো আমি আপনাকে দেখাই কিভাবে আপনি সেটি মোবাইলে ইনস্টল করবেন। আমরা প্রথমে গুগল প্লে স্টোরে যাই। এখানে সার্চ বারে গিয়ে সার্চ দেন PES গেম। দেখেন এখানে কোনো PES গেম কোনো গেম নেই PES নামের, ঠিক আছে। তো এখন আমরা কিভাবে ডাউনলোড করব একটু দেখে নিই। তো এখন আমাদের যা যা করতে হবে, প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে টাচ ভিপিএন সার্চ করতে হবে। টাচ ভিপিএনটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে, দেখুন। ওকে দেবেন এখানে। ওকে দেওয়ার পর এখানে কান্ট্রি সিলেক্ট করবেন, ইউনাইটেড স্টেট। এবার কানেক্ট দেবেন। এখন আমাদের কানেক্ট শেষ। এখন আমাদের একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। আপনি প্রথমে গিয়ে গুগল প্লে স্টোরটা ইনপুটে গিয়ে আগে ডাটা ক্লিয়ার করবেন। ডাটা ক্লিয়ার করার পর এখন আপনি সোজা চলে যাবেন গুগল প্লে স্টোরে। এখন আমি গুগল প্লে স্টোরে আসলাম। দাঁড়ান একটু নেট স্লো, কী করবো বলেন। হ্যালো ভিউয়ার্স, এখন আমি এখন ডাটা ক্লিয়ার করার পর গুগল প্লে স্টোরে ঢুকলাম। এখন গিয়ে সার্চ মারলাম PES গেম। দেখেন চলে আসছে আমাদের PES গেমটি। দেখেন এবার এখান থেকে ইনস্টল করে নেবেন। এবং সবাইকে বলবো এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন একটু কষ্ট করে। আর সাবস্ক্রাইব করতে তো ভাই টাকা লাগে না, কিপটামি করে লাভ নেই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন আর কি।